রাধা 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 রাধা। রাধা রানী কি জয় हो, বৃন্দাবন ধাম কি জয় हो। যে বৃন্দাবন আমরা আজ পেয়েছি, আমার গৌর সুন্দর এই বৃন্দাবন লীলায় তার পথপ্রদর্শক স্বর্গস্বামী মহাজন, সেই স্বর্গস্বামী মহাজন দ্বারাই আজকের এই বৃন্দাবন লীলায় রাধা রামের যে উচ্চারণ, যে ভাবনা, আজকে যে রাধা রানীকে আমরা দর্শন করছি, আমার রূপ সনাতন গোস্বামী, শ্রীরূপ গোস্বামী, রঘুনাথ দাস ভট্ট গোস্বামী, রঘু ভট্ট গোস্বামী সহ যে গোপাল ভট্ট গোস্বামীর বিরচিত যে ভাবনায়, আমার মহাপূর্ণ নির্দেশিকায় যে স্বর্গস্বামী মহাজন দ্বারা যে বৃন্দাবন ধাম আমরা পেয়েছি, যে রাধা রানীর কৃপা পেয়েছি, সেই রাধা রানী এই দামোদর লীলাতে তিনি ভগবান কৃষ্ণের সঙ্গে যে লীলাব্রতই রত ছিল। তা রাধারানীর কথা বলতে গেলে ললিতা, বিশাখা, সখীগণ বৃন্দরা রাধারানীকে নিয়ে নৌকো বিহারে যাচ্ছে মথুরার হাটেতে। রাধারানী যখন নৌকায় উঠতে যাবে, তখন রাধারানীর শ্রীচরণে কত বড় সৌভাগ্য, কত বড় ভাগ্যবান সেই কাদা আমার রাধারানীর চরণ আঁকড়ে ধরেছে। তা রাধারানীর চরণ আঁকড়ে ধরবার সঙ্গে সঙ্গে সখীবৃন্দরা বলছেন, হে রাধা, তোমার শ্রীচরণে কাদা রয়েছে, আমি কি ধুয়ে দিচ্ছি, এদিকে এসো। রাধারানী কত কৃপালুময়, কৃপার অন্ত, কৃপার ভাব, কৃপাই হলো তার স্বভাব। সেই রাধারানী বলছে যে আমার শ্রীচরণে একবার আশ্রয় করে, তাকে আর অন্য কোথাও যাওয়া লাগে না। তাই বর্তমান সময় আপনারা সকলে জেনেছেন, প্রেমানন্দ মহারাজের শরীর অনেক ক্ষত বিক্ষত হয়ে যাচ্ছে, জরাজীর্ণের দিকে চলে যাচ্ছেন। সে প্রেমানন্দ মহারাজ রাধা সর্বিত ভাবে তার লীলা সঙ্গ করতে এসেছেন এই বৃন্দাবন ধামে। তার অসুস্থতায় মনের অন্তর কঠোরে ভাষা হারিয়ে ফেলতে হচ্ছে। হে রাধা, তুমি কৃপা করে বলো একবার প্রেমানন্দ মহারাজ যেন সুন্দর থাকুক। তার যে মুখের হাসি, তোমাকে যে একটি সুন্দর ভাবধারায় নিয়ে এসেছে, রাধা তুমি তাকে কৃপা করো। রাধা রানী, তুমি তাকে কৃপা করে রেখে দাও আরো বহু বছরের ধরাধামে। তিনি লীলা করুক। প্রেমানন্দ মহারাজ সকল সনাতনী মানুষের হৃদয় সঙ্গম করেছে। গোটা পৃথিবীর সমস্ত মানুষ জাতিগত নির্বিশেষে তার প্রেমময় ভাবনায় একটি আলাদা উপলব্ধি হয়েছে। সকলের কাছে আমি অনুরোধ করব, আমার প্রেমানন্দ মহারাজের জন্য রাধারানীর কাছে যেন
কৃপা প্রার্থনা করা হয় এই দামোদর মাস, কৃপা প্রার্থনার মাস। তাই সবাই একবার প্রেম সে বলো রাধে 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 রাধে।